তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা আজকের ভিডিওর টপিকটি হলো যে আপনারা ট্রেনে যে যাত্রা করেন সেই ট্রেনটি কখন আছে এবং কোথায় আছে এর বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি। তো আপনারা অবশ্যই থাম্বনেলে দেখে নিয়েছেন। তো বন্ধুরা প্রথমত আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। সেটা হলো এই প্রথমত প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন WHERE ইজ মাই ট্রেন TRA ট্রেন লিখে সার্চ করবেন। তো বন্ধুরা সার্চ করলে দেখতে পাচ্ছেন প্রথমত এই যে অ্যাপসটি যে চলে এসেছে, শুধুমাত্র এই অ্যাপসটি ডাউনলোড করবেন। এটা খুবই একটি ভালো একটি অ্যাপস। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে 10 করোড় লোক এখানে ডাউনলোড করছে বা ইউজ করতেছে। তো অ্যাপসটা খুবই ভালো। তো বন্ধুরা এটা আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। তো আমি এটা ওপেন করে নেব। তো আপনারা এটা ফার্স্ট ইনস্টল করে নেবেন। করার পর বন্ধুরা অ্যাপসের ভিতরে চলে আসবেন। তো আসার পর বন্ধুরা এখানে কোনো কিছু সেটিং আপনাদেরকে করতে হবে না। শুধুমাত্র যে এখানে দেখতে পাচ্ছেন উপরে এখানে দেওয়া রয়েছে সেকেন্দ্রাবাদ। ঠিক আছে? সেকেন্দ্রাবাদ। তো আপনারা যে কোনো স্টেশন এটা সিলেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে আমরা হাওড়া সিলেক্ট করে নিতে পারি। ঠিক আছে? KSR বেঙ্গালুরু সিটি জংশন এটাও সিলেক্ট করে নিতে পারি। তো আমরা এখান থেকে দেখব সেকেন্দ্রাবাদ টু কাচ্চিগুডা। তো এখান থেকে আমরা কাচ্চিগুডা না দেখে কুচবিহারও দেখতে পারি, মাথামা দেখতে পারি, ভেনুগোন্ডা দেখতে পারি। ঠিক আছে? তো আপনারা যে স্টেশনে যেতে চান সেই স্টেশনটা এখানে আপনারা দিয়ে দিবেন নিচে। আর উপরেরটা যে স্টেশন থেকে আপনারা যেতে চান, মানে আপনারা ধরে নিন বর্তমান আপনারা সেকেন্দ্রাবাদে আছেন, সেকেন্দ্রাবাদ টু কাচ্চিগুডায় আপনারা যাবেন। তো কাচ্চিগুডা এখানে সিলেক্ট করবেন। করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে সার্চ করবেন ট্রেন। তো সার্চ করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্রেন আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেন নাম্বার দেওয়া রয়েছে 17254। এটা হলো ট্রেন নাম্বার এবং এখানে লেখা রয়েছে 5টা 15 AM, অর্থাৎ সকালবেলা আপনাদের এই ট্রেনটি যাবে 5টা 15-য় যাবে এবং 5টা 30-এ আপনাকে ওখানে পৌঁছে দেবে। এটা ট্রেনটার নাম হলো গুন্টুর এক্সপ্রেস এবং এখানে দেখতে পাচ্ছেন ডেইলি রাউন্ড। তো এরকম করে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ট্রেন নাম্বার এবং টাইম এবং কয়টার দিকে আপনার পৌঁছাবে ওখানে ট্রেনটা, এবং তার নিচে এখানে ট্রেনটার নাম দেওয়া রয়েছে এবং কবে যাবে ট্রেনটা এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এইগুলো ডেইলি রাউন্ড আছে এবং এখানে দেখতে পাচ্ছেন SMTWTFS, যে শুধুমাত্র এখানে সানডে বাদ দিয়ে সব দিনে এই ট্রেনটি যাবে। এইখানে ট্রেন নাম্বার দেওয়া রয়েছে 4716176। এই ট্রেনটি 9টা 17-এ যাবে, অর্থাৎ সকালবেলা এই ট্রেনটি যাবে। তো বন্ধুরা এরকম করে আপনারা খুব সহজেই দেখে নিতে পারেন এবং ট্রেনটা কোথায় আছে বর্তমানে সেটা যদি দেখতে চান তাহলে বন্ধুরা এই যে মনে করো ধরে নিন আমরা এই ট্রেনটাই দেখব। তো এখানে আমরা টাচ করলাম, করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ট্রেনটা কোথায় আছে। ট্রেনটা আমাদের এখানে শো করতেছে, এই যে ট্রেনটা এই জায়গায় বর্তমানে আছে। তো এবং সেকেন্দ্রাবাদ আসতে কতক্ষণ টাইম লাগবে সেটা আপনারা এখানে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে সেকেন্দ্রাবাদ জংশন 4টা PM এবং ট্রেনটা বর্তমানে স্লো আছে, 4টা 18 এখানে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে। এখানে প্ল্যাটফর্মটা আপনারা দেখে নিতে পারছেন। তো বন্ধুরা এরকম করে আপনারা দেখে নিতে পারেন এবং আপনার টিকিটটা রয়েছে এই ট্রেনের যে টিকিট যখন করবেন তো আপনারা দেখতে পারেন আপনার বগি নম্বর কত নম্বর বগি নম্বর এবং ফার্স্টে এবং লাস্টে সিট আছে সেই বিস্তারিত দেখতে পারবেন। এখানে যে মানুষের যে আইকনটি রয়েছে সিটের এখানে আপনারা টাচ করবেন। সরি, এটা লোকাল ট্রেন, এটা দেখাবে না। আমি আর একটা ট্রেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন গুন্টুর এক্সপ্রেস, দেখতে পাচ্ছেন এই ট্রেনটাতে রয়েছে গুন্টুর এক্সপ্রেস। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল বগি আছে 20টা বগি। এই ট্রেনে 20টা বগি আছে এবং এখানে আপনারা যে আছে যে কোন বগিতে আপনাদের টিকিট রয়েছে সেই বগিটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন এবং কত নম্বর বগি সেটা আপনারা এখানে দেখতে পারেন। তো বন্ধুরা এরকম করে দেখে নিন এবং এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে 6 নম্বর বগিটা দেখব। 6 নম্বর বগিতে আমরা টাচ করলাম। তো এখানে দেখা রয়েছে জেনারেল কম্পার্টমেন্ট, মানে এটা জেনারেল। তো এই ট্রেনে এই যে জিএস যেগুলো রয়েছে এগুলো সব জেনারেল বগি এবং তারপরে যেগুলো রয়েছে এটা যেমন এটা হলো এসি বগি A1। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে সিট নাম্বার রয়েছে, ঠিক আছে? এখান থেকে আপনারা দেখে নিতে পারেন আপনার সিট কত নম্বরে রয়েছে এবং বগির সামনে রয়েছে এবং পিছনে রয়েছে, এখানে আপনারা দেখে নিতে পারেন। এই যে 1 2 এরকম করে আছে এবং আপনার সিটটা উপরে বা নিচে বিস্তারিত এরকম করে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা এটা আপনাদের খুবই হেল্পফুল হবে এই ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট, সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন এইরকম প্রতিনিয়ত ইম্পর্টেন্ট ভিডিও পেতে। তো আমার এই টেকনিক্যাল চ্যানেলটি খুবই একটি ছোট্ট একটি চ্যানেল, আপনাদের ভালোবাসায় অনেক বড় হতে চলেছে আমার এই চ্যানেলটা। তো বন্ধুরা আমার এখানে কোনো রকম ফেক ভিডিও আপলোড হয় না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন, এটাই আমি আপনার কাছে আশা করছি এবং আপনারা যদি আমার একটা লাইক যদি দেন এই ভিডিওতে আমার ওই পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ট্রেনটি বর্তমানে এখানে রয়েছে। তো এরকম করে আপনারা সব কিছুই দেখে নিতে পারেন এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্টে আপনারা
কমেন্ট করবেন কি জানতে চান, আমি সেই টপিকে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এবং আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রেন নাম্বার দিয়েও আপনারা সার্চ করতে পারেন, কোন ট্রেনে যাত্রা করতে পারেন, ঠিক আছে? এখানে আপনারা ট্রেন নাম্বার দিয়ে দিবেন, এখানে ট্রেন নাম্বার দিয়ে দিবেন, আপনার যে ট্রেন আপনি যাত্রা করতে চান সেই ট্রেনটা এখানে দিয়ে দিবেন, তাহলে সেই ট্রেনটা চলে আসবে 17254। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যদি এটা দিই এটা গুন্টুর এক্সপ্রেসটা চলে এসেছে। তো আমি যে ট্রেনের নাম্বার দেবো সেই ট্রেনটাই শুধু দেখাবে এখানে, সেই ট্রেনটা কবে আছে এবং কখন আছে। তো এরকম করে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা আশা করি অবশ্যই ভিডিওটি খুবই ভালো লেগেছে। ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।